হেরাম বরদুয়ানাম গ্রাম হোসে মোসে অনুপম ব্রহ্মপুত্র অন্তজার কাছে ক্রমেশ্বর যার নাম রাজ ধর যার যখন রাখি আসে তনে পুত্র সূর্য বর কায়স্থ কুল রহন্ত খিস্ত যার যখন ভুজল জয়ন্ত মাধব বদল দুয়ো ভাই যাহার কনিষ্ঠ তানে পুত্র অনুপম প্রসিদ্ধ কুসুম নাম ভৌমিক মধ্যত নাহি তুল দানী মানি গুণবন্ত মহাজন বসানন্ত বংশর মধ্যত পদ্ম ফুল তাহান এখন প্রতিয়াদি জ্ঞান শৈন্য শিশুমতি কেশবর কিঙ্কর শঙ্করে কথা একাদশ স্কন্ধ বিরচিল পদবন্ধ শুনা সভা সদনীরন্তরে হে রাম নচাই শাস্ত্র পরিচ্ছেদ হঠাৎ নকৰাখেদ কর জোরে বুলু তুটি বাকল পূর্বাপর শাস্ত্র চাই যেবে দেখা কথা নাই তেওয়ে নিন্দা বলি মায়ামা যিটোজনী অজিজ্ঞাসী হঠাৎ নিন্দয়াসী তাকো মোর অঞ্জলি সম্ভ্রুত কহো মই খানছে খানছে তাকো মহালা ভয় আছে নিন্দি মাত্র হুকমত তুষ্ট বিনাশ হয় স্বধর্মস্য
মোর পাপ কর ক্ষয়, দেখাখি তোকে নয় উপকারী, তাকো নেখানি বেজেবে মুট পরে আসে তেবে, আর কোন মহা অহংকারী কথাটা কুকয়াবে পর লোকে যাইবে লাগে, জানি লোয়া পথর সহমল জন্ম কন করা বৃথা খুনাই তু কৃষ্ণ কথা কইত পরই জীবন সহস অরাম দিনে চেতন নাহি কে গত অলপ পানি রজে নহল মাস নিতেই খুখাই পরই জল তাতে করে কৌতূহল কালো বা ঘোলা গিয়াছে পাস হীরা খেতি কনে গিলে ধরি দিলে কটে যাইবা মরি কৃষ্ণ বিনে গতি নাই আর কৃষ্ণ খর খর হে তু রাম নামে বান্ধি হে তু সংসার সাগর হো কৃষ্ণই তো অনু পাম যার থাকে বাইকত সতত তার মহাপাপ কতি নাময় গণিত পুরি ভস্ম হইয়া যাই খনে কত এরা কৌতি সত তীর্থ স্থান কৌতি যজ্ঞ কুটি দান নামরে কোনো হি সম শাস্ত্র জানিবা মজা নামে হে পুণ্যর রাজা পাতে কর কালান্ত প্রজম দেবস জানা হবে মায়া আন ধর্ম কর্ম হবে ধান্দা কৃষ্ণকে দেবর রাজা জানিয়া কৃষ্ণ তো ভজা
কৃষ্ণর নাম কলে বান্ধা, হে রাম গীতা ভাগবত শাস্ত্র কহু এই তত্র মাত্র মুখ্য ধর্ম হরি গুণ নাম কুদৃহ বিশ্বাস করি হৃদয়ে কৃষ্ণ কধুরি অনিরন্তরে বলার রাম হরি রাম।